হ্যালো মা, শোনো, অনেকগুলো না ফ্রিজ ম্যাগনেট কিনেছি। তোমার জন্য কয়েকটা দিয়ে দেবো, তুমিও ফ্রিজে লাগিয়ে দেবে। না থাক, আমি গিয়ে লাগিয়ে দিয়ে আসবো। ওর প্রান্ত থেকে মা কি ফোনে বললো শুনুন। থাক বাবা, আমাকে আর দিস না। ফ্রিজ ম্যাগনেট শুধু তো লাগালেই হবে না, আগেরবার অনেকগুলো ফ্রিজ ম্যাগনেট দিয়েছিলি, সেগুলো এখনও লাগানো রয়েছে, আমাকে এগুলো পরিষ্কারও করতে হবে। তোদের মতো আমি এত পারবো না। তোরা এগুলো লাগিয়ে সুন্দরভাবে সাজিয়ে অবশ্যই আমাকে ভিডিও বা পিক পাঠাবি। তাই করলাম, মার কথা মতো ফ্রিজ ম্যাগনেটগুলো আমি ফ্রিজেই লাগালাম, ফ্রন্ট ডোরে লাগাইনি, একদমই লাগাইনি, ফ্রন্ট ডোর নষ্ট হয়ে যাবে। একদম সাইডে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করতে কেউ ভুলবেন না। এবার গিয়ে মাকে ছবিটা পাঠিয়ে দিই। আর এই ফ্রিজ ম্যাগনেটগুলো দেখলে আরেকজন কিন্তু ভীষণ খুশি হতো, আমার মেয়ে আংলু। ও এখন অনেকটা দূরে আছে, সেই 7 সমুদ্র 13 নদীর পাড়ে। ও আসলে ও দেখে কি রিয়াকশান দেয় সেটাও কিন্তু তখন আপনাদের জানাবো।